তারপর একই সাথে চলতে চলতে একদা একটা নাম দিয়েছিলাম তোমাকে। নামটি ছিল তোমার প্রতি, আমার হৃদয় নিঃসৃত একনিষ্ঠ প্রেমের। নামটি ছিল তোমার প্রতি, মনের মণিকোঠায় অঙ্কুরিত সূক্ষ্ম নিষ্পাপ ভালোবাসার। নামটি ছিল তোমার প্রতি, আমার স্বপ্নের দেশের মহারানীর। নামটি ছিল তোমার প্রতি, আমার আত্মীয়ের নয়, আমার পরম আত্মার। আজ অনেকগুলো অমলিন বাসন্তিকা অতিক্রমের পর নতুন রূপে নতুনত্ব বক্ষে ধারণ করে হঠাৎই আমার বুকে মাথা রেখে নতুন একটি নাম চাইলে তুমি। তোমার কাব্যশৈলী শব্দবিন্যাসে কবিতায় করলে অকারণে অনাবশ্যক নিন্দে মন্দ, যা ছিল অপ্রত্যাশিত। আসলে আমি ভুল ছিলাম। আমি আমার আমিত্ব দিয়ে মিলেমিশে তোমাকে এক সুতোয় বেঁধে একাকার করেছিলাম। আমার বুকের একান্ত পিঞ্জরে শৈল্পিক কারুকার্যে সুসজ্জিত করেছিলাম অবলীলায় তোমার অবুঝ মনের নিষ্কলুষ হৃদয়। তাই কখনো প্রয়োজন মনে করিনি জানার নামটি তোমার তুমিত্বে ছিল কিনা। মূলত আমি ভুলে গিয়েছিলাম তোমারও একটা তুমিত্ব থাকতে পারে, চাওয়া পাওয়া থাকতে পারে, পছন্দ অপছন্দ থাকতে পারে, থাকতে পারে ইচ্ছা ও স্বাভাবিক স্বভাবসিদ্ধ স্বাধীনতা। ক্ষমা করো দেবী, আমি তোমার নাম দিতে পারবো না আর কখনোই। হয়তো প্রাণবন্ত ইচ্ছেদের সমাহিত করব নীরবে, কারণে বা অকারণে। কারণ স্বভাবসুলভ প্রকৃতির নিয়মে একটা নতুন শাড়ি পেয়ে পুরাতন শাড়ি পাল্টানোর মতোই হয়তোবা শিশুসুলভ আবদার করে বলবে, কবি তুমি আমাকে আরেকটি নতুন নামে ডাকো।